এস মজুমদার chiropractic কুমিল্লা বাংলাদেশ। আইউব আলী উনি ওনার বাড়ি হলো সুয়াগাজীতে। উনি বাহরাইন প্রবাসী না ওমান প্রবাসী। তো ওমানে থাকেন উনি। আমার রুগী হয়ে আসছিলেন এখন থেকে 16 মাস বা 18 মাস আগে। তো 18 মাস আগে ওনার কোমরে একটা অপারেশন ছিল। অপারেশন করার ফলে উনি আর হাঁটা চলা কিছুই করতে পারতেন না। একেবারেই মানে অবস্থায় 1 মিনিটের হাঁটা পরে বসে পড়তে হতো, তাই না? 1 মিনিট হাঁটা পরে বসে পড়তো। তো উনি মাঝখানে একবার আসেন, আইসা 3টা চিকিৎসা নিয়ে চলে যান। যাওয়ার পরে আবার গত সপ্তাহে উনি দেশে আসেন। আসার সময় আমার জন্য উনি একটা মোবাইল নিয়ে আসেন বিদেশ থেকে। তাই আসার পরে আইসা মোবাইলটা দিয়ে উনি চলে যান কক্সবাজার যে কক্সবাজার থেকে আসছে। আজকে আমরা আরও 2-3টা চিকিৎসা উনি নিতে হবে। এই কারণে ওনার কোমরে অপারেশন আছে, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যা না হয়, ওনার কাজের ব্যাঘাত না ঘটে। তা আপনাকে যে আমরা চিকিৎসা দিয়ে ছাড়লাম, মাঝখানে যে 9 মাস আপনি বিদেশ করলেন, এরপরে আবার 7 মাস করলে আবার দেশে আসলেন নাকি? জি। তো এতে আপনার আগের তুলনায় কতটা ভালো আছেন? 100% আলহামদুলিল্লাহ। 100% ভালো আছেন। 100% আলহামদুলিল্লাহ। তো এই অপরদিকে যে আপনি কষ্ট কইরা আমার জন্য, একজন ডাক্তারের জন্য একটা মোবাইল নিয়ে আসছেন বিদেশ থেকে, তো এইটার অনুভূতিটা কিরকম? আলহামদুলিল্লাহ খুশি থেকে। প্রত্যেকে আমরা বলবো যে আপনারা যেখানেই ভালো চিকিৎসা করেন, ভালোবাসেন, মানুষকে ভালোবাসা দিতে পারেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেক রোগীরা এই ধরনের জিনিসপত্র নিয়ে এসে আপনাদেরকে ভালোবাসা দিবে। তো এই ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছু লাগে না, অনেক কাঠখড়ি পুরাইতে হয় না, অনেক অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন হয় না, অনেক ভালো ভালো কথাও বলা লাগে না, ভালো কাজটা করলেই ভালো। আপনি তো খুশি? না আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।